নমস্কার। আজকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় সরাকার শিশু সাহিত্যিক সুকুমার রায়ের প্রতি। ছড়ায় ছড়ায় আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় স্রষ্টা, যিনি ভারতীয় সাহিত্যে ননসেন্স ছড়ার প্রবর্তক। সত্যজিতের পিতা তুমি, উপেন্দ্র কিশোরের ছেলে, আবুল তাবুল হজবরল সৃষ্টি করে গেলে। পাগলা দাশু, কুমড়ো পটাশ, রাম গরুরের ছানা, কাতুকুতু বুড়োর কাছে হাসতে তো নেই মানা। আজগুবি আর উদ্ভট যা অসম্ভবের কারখানা। খেয়াল রসের বই দেখে ভাই একটুও ভয় পেও না। খেয়াল রসের বই দেখে ভাই একটুও ভয় পেও না। আরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর। আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন খুঁজিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা দিন দিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজ গুবি চাল বেটিকে বেতাল মাতলি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে। চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে। চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে। যদি কুমড়ো পটাশ কানে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে। উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে। বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে। ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে। তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। সিংহাসনে বসলো রাজা, বাজলো কাঁসর ঘণ্টা। ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকি বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নরসি নিলাম এক্ষুনি এই মাত্র। নরসি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুঁকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলাটাতে কর্পূর, গন্ধেটার মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম। রাত্রে আমার বুখার হলো, বলছে হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু, তার এই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না গো জল্লাদ। গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে,
সাহস করে বললে বুড়ো, রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মুদ্দ। যাবার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। রাম গরুরে ছানা, হাসতে তাদের মানা। হাসির কথা শুনলে বলে, হাসবো না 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 না। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে। সুয়াসটি নেই মনে, মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেপে, কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জরে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুরের লাগছে ব্যথা, বুঝছে নাকি তারা। রামগরুরের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, হাসছি আমি হাসছে ভাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিকিয়ে ফেলছি হাসি ত্যাগ করে। পাচ্ছে হাসি চাইতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে। পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুঁজে। হাসছি দেখে চাঁদের কলা জোলা